আসসালামু আলাইকুম। আমরা যখন একটা নতুন এই মশা মারার ব্যাট কিনে নিয়ে আসি তখন কিন্তু এইখানে এই যে দেখতে পাচ্ছেন সুইচ থাকে, এই সুইচ থাকে। তারপর এটা হচ্ছে মারার জন্য সুইচ, এটা হচ্ছে লাইটের সুইচ, এই যে লাইটের সুইচ। এবং এটা যখন এই পাশে থাকে তখন কিন্তু বন্ধ থাকে, এবং মাঝ বরাবর থাকলে এটাতে চাপলে তখন কিন্তু এই লাইটটা জ্বলে, এই যে লাইটটা জ্বলে, এবং এখানে কিন্তু মশা লাগলে মরে যায়। আর এখানে যখন আমরা চাপ দিয়ে ধরি, এইভাবে চাপ দিয়ে ধরে যখন আমাদের এটা ভালো থাকে, আমার এটা কিন্তু এখন ভালো না, এই জন্য কিন্তু দেখতে পাচ্ছেন যে এই যে আমি চাপ দিয়ে এখানে ধরছি তবু কিন্তু এখানে কি মানে কোনো ধরনের শক করছে না। যদি এটা ভালো থাকতো তাহলে কিন্তু এখানে দেখতে পেতেন যে আগুনের মতো জ্বলছে। এই যে চাপ দিয়ে ধরে রাখলাম এবং এখানে চাপ দিয়ে ধরে রাখলাম এবং এখানে আমি এই যে দেখতে পাচ্ছেন দিচ্ছি, কিন্তু হচ্ছে না, এই যে আগুন জ্বলছে না। সেক্ষেত্রে কিন্তু এইটাকে যেটা করব, আমি এই ব্যাটারিটা মনে হয় পুরাতন হয়ে গেছে, ব্যাটারিটা আমি পাল্টাবো এবং নতুন ব্যাটারি দিয়ে আপনাদের দেখাবো যেটা কীভাবে আপনি ঠিক করবেন যদি আপনার নষ্ট হয়ে যায়। আমি স্ক্রুড্রাইভার ব্যবহার করছি এটা খোলার জন্য। সো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এটা খোলা হয়ে গেছে। এখানে মডিউলটা আছে আর এটা হচ্ছে ব্যাটারিটা। আমার ব্যাটারি কিন্তু চার্জ একদমই শেষ হয়ে গেছে, এই জন্য কিন্তু কাজ করছে না। আমি জাস্ট এই ব্যাটারিটা পাল্টিয়ে এখানে দিয়ে দিব, এই হচ্ছে আমার কাজ। তাহলে কিন্তু সেটা ঠিক হয়ে যাবে। আমি যেটা করছি এইখান থেকে ব্যাটারিটা এখান থেকে ডিসকানেক্ট করে নিচ্ছি এবং আমি যেটা করব নতুন একটা ব্যাটারি এটাতে দিয়ে দিব। সো ফ্রেন্ডস, ব্যাটারি কিন্তু লাগানো শেষ। দেখতে পাচ্ছেন যে আমি এই টানাল দিয়ে এটা জোড়া দিয়ে দিয়েছি। এখন এটা দেখব যে নতুন ব্যাটারিটা কাজ করছে কিনা। এই যে সুইচটা আছে, সুইচটাতে যদি আমি টিপ দিয়ে ধরি এবং এইখানে যদি একটু চেক করি তাহলে কিন্তু বুঝতে পারবো। দেখুন, এই যে দেখুন, এই যে আগুনের মতো জ্বলতেছে, এই যে সেক্ষেত্রে কিন্তু এটা কাজ করছে এখন। সো ফ্রেন্ডস, আগে যেটা এখানে এটাতে আমরা চাপ দিয়ে ধরে পরে যদি আমরা এখানে দিতাম তাহলে কিন্তু এভাবে জ্বলতো না। এই যে এখন দেখতে পাচ্ছেন যেভাবে জ্বলছে এভাবে জ্বলতো না। সেক্ষেত্রে ব্যাটারিটা পাল্টানো থেকে কিন্তু এখন এটা সম্পূর্ণ সঠিক আছে। এখন আমরা এটা দিয়ে মশা মারতে পারবো। এখন এখানে মশা আসলেই শক লাগবে এবং সেটা পুড়ে যাবে। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক এবং শেয়ার করে দিবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিও পর্যন্তই। আল্লাহ হাফেজ।